doesn't set you free. জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে। কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। তো একটু আর্জেন্সি আছে বলে চট জলদি সব মানে লুচি করেছি, দেখেছো। লুচি খাওয়ার দেখাতে পারিনি, লুচি আর ছোলার ডাল করে খেয়ে এখানে বসেছি। তারপর আবার চা খেলাম। এখন এগুলো হচ্ছে অর্ডারিং ব্লাউজ, তো সেলাই হয়ে গেছে, মেশিনে সেলাই হয়ে গেছে। এখন কাট করছি, এটা বিকেলবেলা দিতে হবে। তো এই চারটে আছে, চারটেই হয়ে গেছে। এবার একটু মানে দুটো কমপ্লিট, এটাও কমপ্লিট। তো কাঁধের এখানে টিপ বোতাম লাগাবো। এবারে এই বেলাও মানে রান্নার টাইমও হয়ে যাচ্ছে। তো এবারে এইগুলো কমপ্লিট করে রান্নার ঘরে ঢুকবো। তো দেখতে থাকো, ফিরে আসছি সেলাই টেলাই করে রান্নাঘরে। তো বন্ধুরা, আমার ব্লাউজ সেলাই হুকঘাট করা সব কিছু কমপ্লিট। তো এবার আমি ভরে রাখবো, এবার যখন নিতে আসবে। তো টেনশন মুক্ত। আর যেটা হচ্ছে, আমি টেনশন মুক্ত হলেও কাজ আমার এখনও অনেক বাকি। সেটা হচ্ছে তোমার এখন স্নান করতে যাব, স্নান করে রান্নাঘরে ঢুকবো। আজকে রবিবার, মাংস আছে, মাংস করতে হবে। মা ভাত মানে চাল নিয়ে ছাদে চলে গেছে। তো এবারে চট জলদি স্নানে ঢুকবো। আর আমার যে রেডিমেড কাজ করি বালিশের কভার মানে পিলো কভার, সেগুলো তো রয়েছেই। সেইটা এবার স্নান করে এসে রান্না বসিয়ে তারপর সেটাই বসবো। তো খুব ব্যস্ত আমি, চলো স্নান করতে চলে যাই। তো আমার এই যে এত এখনো সেলাই বাকি, এটা স্নান করে এসে রান্না বসিয়ে তারপর এটা নিয়ে বসবো। তো চলো, এটা বাথরুমের সামনেই, তো ওই জন্য যেতে যেতে একটু দেখিয়ে দিলাম। আমি স্নান করে চলে এসেছি, এসে রান্নাঘরে ঢুকে গেছি। তো ছেলে ছিল না, ওই জন্য একার হাতে সম্ভব হচ্ছিল না ভিডিওটা করা। তো ছেলে আসলো, তাই বললাম যে একটু করে দে, কেন কি নালে মিস হয়ে যাবে। এটা হচ্ছে তোমার আলুটা আগেই প্রেসার কুকারে ভাজা দিয়ে দিয়েছিলাম, গোটা আলু। তার মধ্যে মিক্সিতে পেস্ট করেছি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, সেটা দিয়ে এটাও ভাজা হয়ে গেছে। তারপরে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ, ঠিক আছে, তেলে ভেজে মানে এবার কষানো হয়ে গেছে। আমি এবারে মাংসটাও দিয়ে নিয়েছি, এর মধ্যে এবার দিয়ে দেবো। এবার দেখো, বলছি আমার পোষা ছানা একটা, এটা ঠিক আছে। লোকেও বিরক্ত হচ্ছে, ওদের ডাকে আশপাশের লোক বিরক্ত হচ্ছে, মানে এত পরিমাণে ওরা ডাকে। তো সেই জন্য আজকেও একটা হলো, আর দুটো হবে, আর একটা থাকবে। মানে ওই একটা আজকে হলো, আগের দিন একটা হয়েছে। আজকেরটা একটু বেশি বড়, আর প্রথম দিনেরটা একটু ছোটটা বেছে দিয়েছিলাম যে কোনটা ছোট। তো আজকেরটা বেশ বড় অনেকটাই হয়েছে। তো এটাই আর কি বলছিলাম, পুষছি আমি মায়া দয়াহীন, এটাই বাস্তব। মায়া করে কি হবে, কারণ
মুরগি পোষে ডিমের জন্য আর মোরগ পোষে খাওয়ার জন্য। তো এই আর কি, মুরগি হলে নিশ্চয়ই আমি জবই করতাম না, মানে করতে দিতাম না। তো যাই হোক, এটাই বাস্তব, এটাই নিয়তি এদের। আমি কষিয়ে নিই, কষিয়ে নিয়ে জল দিয়ে সিটি দেবো, 2টো সিটি দেবো। পোলট্রিতে হলে একটা সিটি দিয়ে রেখে দিলেই হয়ে যায়। এটা একটু যেহেতু কম বলবো না কি বলবো সেখানে, কারণ পোলট্রি নয় একেবারে। এটা নিয়েছি, আমি খাবো বেগুন আর পেঁয়াজ, এটা মা খাবে না। আর এটা মাংসের ছিটি দেওয়া হয়ে গেছে, প্রেশার মানে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এইবারে চলো একটু ছাদে রিমলি ঝিমলিকে আর আমার অবশিষ্ট যে 3 জন আছে তাদের একটু ভাত দেবো, আর রিমলি ঝিমলিকে দেবো চালের গুঁড়ো। এটা আর একটু বাকি আছে, বেগুনটা একটু সিদ্ধ হবে। চলো ছাদে যাই। আর মার ভাত করে নিয়ে আসা হয়ে গেছে। ওরে বাবা, ওই দেখ, আরে বাবা টের পেলেই হয়। আরে কি যে করিস তোরা, হেগে আমার তো অবস্থা কাহিল করে দিচ্ছিস রে। সকালে একবার, যখনই আসবো তখনই জিপ করে নাও। এটা বৌদি পাঠিয়েছে সবজির খোসা। আচ্ছা গামলাটা আনবো কি করে? আচ্ছা ওটা খেতে লাগো, আমি ওদের দিয়ে আসি। স্টপ স্টপ, চলে যাও। খাও খাও। এই তো। বন্ধুরা, আমার চিকেন রেডি, এবার খাওয়া দাওয়া হবে। আমি বেগুন আর পেঁয়াজ ভাজা দিয়ে খাবো। তো চলো খাওয়া যাক। তো বন্ধুরা খাওয়া শুরু করে দিয়েছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, অবশ্যই ভালো লাগবে। তো দেখা হচ্ছে আবার পরের দিন। টাটা।